পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ফাঁকা করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে সব বকিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হইল সূর্য নামে পাঠে এলেন যেন ঝোড়া দিদি মাঠে ধুধু করে যেদিক মানে যাই কোনোখানে জন্মমানব নাই তুমি জানো আপন মনে ভয় পেয়েছো ভাবি করা যায় বলেন কথা আমি বলছি ভয় করো না বাবা ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনোখানে সন্ধে হতে গেছে গায়ে আমরা কোথায় যাচ্ছি কি তো জানি অন্ধকারে দেখা যায় না ভালো তুমি জানো বললে আমায় ডেকে টিকিটটারে ওই চিকিৎসার আলো এমন সময় হারে ওই ঠিকানা আসতে যে ডাকছে রে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো বনে বিয়ারাগুলো পাশাই রে কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি জানি তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন না করো হাতে লাঠি মাথায় চাপড়া চুল কানে তাদের গজার জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পাও কাছে আসিস যদি আর এই ছে দেখ আমার তরোয়াল পুরো করে দেবো তোদের ছেড়ে শুনে তারা লম্ব দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো হারে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো না শুনে তোমার গায়ে বেশ কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই থেমে গেছে তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে দিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহাতা এমন কেন সত্যি হয় না ঠিক জানা গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোক সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে